আকাশে তার গায়ে দেখলে তারে চিনা যায়, ওই আকাশে তার গায়ে দেখলে তারে চিনা যায়। তো সর্বঙ্গ তার পোরারে ভাবেরি গরে আলি শহরে, হে আল্লাহ রাসূল বিরাজ করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। ৬৮,০০০ গ্রাম নিয়ে আমাদের এই বাংলাদেশ। এই দেশের প্রতিটি গ্রামে রয়েছে অসংখ্য রাস্তাঘাট। আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমাদের এলাকার বেশ কয়েকটা গ্রামের প্রকৃতির সৌন্দর্য এবং গ্রামের রাস্তাগুলি কত সুন্দর হয় সেটাই দেখানোর চেষ্টা করব। কত চমৎকার আঁকাবাঁকা মেঠোপথ, সবুজ আর সবুজ গাছের সারি সারি দু রাস্তার দুপাশে দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য। আসলে এমন দৃশ্য একমাত্র আপনি গ্রামে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি চমৎকার সারি সারি গাছ, এটা পাকা রাস্তা, প্রকৃতির সবুজ, ফসলের মাঠ। আর আমাদের দেশের গ্রামের কৃষকদের প্রধান কাজই হচ্ছে কিন্তু কৃষিকাজ। অনেকে চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তার ফাঁকে কিন্তু কৃষিকাজটাও করে থাকেন। এবং দেখুন সারি সারি কি সুন্দর তাল গাছ। এইসব রাস্তা দিয়ে চলাচলের একমাত্র বাহনই হচ্ছে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলি আছে সেইগুলি বা বাইসাইকেলে করে চলাচল করে। তা আমরা আসলে একটি মোটর সাইকেলে করে চলতেছি। আসলে সারা পৃথিবীর প্রত্যেকটা গ্রামই একই রকম শুনশান নিরিবিলি। আমরা দেখেন সোলিং রাস্তা, পাকা রাস্তা থেকে নেমে এখন আরেকটা প্রশাখা দিয়ে আমরা একটা গ্রামের দিকে ঢুকতেছি। দেখুন এখানে গ্রামের কি সুন্দর সারি সারি সুপারি গাছ দেখছেন, এটা একদম অজপাড়া গায়ে একদম গ্রামের ভিতরে দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। আমি বন্ধুরা আপনাদেরকে ঘুরে ঘুরে আমাদের গ্রামের যে রাস্তার সৌন্দর্য সেটাই দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা আমি আপনাদেরকে পাকা রাস্তা ছেড়ে এখন একটা মাটির রাস্তা দেখাচ্ছি। দেখেন বর্ষাকালে কিন্তু আসলে গ্রামের মানুষের এই মাটির রাস্তাগুলো দিয়ে চলাচল করতে খুবই সমস্যা হয়। এই যে আপনারা দেখছেন পানি জমে আছে, প্যাক কাদা, এগুলো দিয়ে মানুষের চলাফেরা করতে খুবই কষ্ট হয়। দেখা গেছে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। তো আসলে গ্রামের প্রধান সমস্যাই কিন্তু হচ্ছে এই মাটির রাস্তাগুলি, বিশেষ করে বর্ষাকালে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা বাড়ির সামনের রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু প্রতিদিন বহু মানুষ চলাচল করে, এই দুর্ভোগ পোহাতে হয় কিন্তু। আর এই দেখেন এই রাস্তা থেকে বাড়ির ভিতরের দিকে একটা রাস্তা গেছে, সেটার অবস্থা দেখেন।
গাছের ফাঁকে দিয়ে সকালের সূর্যের আলো কি চমৎকার লাগতেছে, এবং কত শুনশান নিরিবিলি। সারা পৃথিবীতে প্রত্যেকটা গ্রামই একই রকম, একদম কোলাহলমুক্ত থাকে, বিশুদ্ধ অক্সিজেন পাওয়া যায়, বিশুদ্ধ বাতাস, মনোরম একটা দৃশ্য। বন্ধুরা, এটা হচ্ছে একটি ফসলের মাঠ। দেখেন শুধু সবুজ আর সবুজ, কি চমৎকার। এটা একটা মাটির রাস্তা, দুপাশেই কিন্তু ফসলের মাঠ। তো গ্রামের মানুষের প্রধান জীবিকা নির্বাহ হয়ে থাকে এই ফসল থেকেই। দেখেন একটা ফসলের মাঠের সাথে একটা কি সুন্দর বাড়ি। তো আপনারা এইরকম গ্রামের রাস্তার দুধারেই হাঁটতে হাঁটতে এরকম অনেক ছোট ছোট বাড়ি কিন্তু দেখতে পাবেন। ওই যে দূরে একটা আপনারা স্কুল দেখতেছেন বন্ধুরা, এটা কিন্তু একটা স্কুল। তো আমি আপনাদেরকে অনেক দূর থেকে আসলে ঝুম করে দেখাচ্ছি, সেখানে আমার পক্ষে যাওয়া এই মুহূর্তে সম্ভব না। তো এখন টিফিন টাইম, তার জন্য বাচ্চারা আসলে খেলাধুলা করতেছে। তো বন্ধুরা, আমার আসলে এই ব্লগটা রেডি করতে অনেকটা সময় লেগে যায়, কারণ আমি এক একটা সময় এক একটা গ্রামে যেতাম, এবং সেই গ্রামের প্রকৃতির সৌন্দর্য এবং রাস্তার সৌন্দর্য তুলে নিয়ে আসতাম আপনাদের জন্য। রাস্তার দুপাশে কি সুন্দর সারি সারি গাছ, এবং আরেকটা লেক দেখতেছেন। এটা একটা জলাশয়, এরকম বাগানের ভিতরে কিন্তু এই জলাশয়টা। এটার মধ্যে কিন্তু মাছ চাষ করা হচ্ছে, এবং এইখান থেকে কিন্তু গ্রামের মানুষের একটা জীবিকা নির্বাহ হচ্ছে এই মাছ চাষ করে। এবং দেখেন রাস্তার দুপাশে কি সুন্দর সারি সারি গাছ, এবং এক পাশে ফসলের মাঠ, আরেক পাশে জলাশয়টা। কি অপরূপ দৃশ্য দেখতে। আসলে বাংলাদেশ যে কত সুন্দর, বা বাংলাদেশের গ্রামগুলি আসলে কত সুন্দর, সেটা আমরা যদি আসলে গ্রামে না আসি তাহলে সেটা আসলে কখনোই কল্পনা করতে পারবো না। এই যে দেখেন উদ্যান, এই উদ্যানটার পাশেই কিন্তু মূলত এই লেকটা, এই জলাশয়টা। তো এটার ভিতরে আসলে প্রবেশ করতে আমার খুব ভয় করতেছে। দেখুন কি অবস্থা, ভিতরে সাপ জোক থাকতে পারে, কারণ আমি এগুলো খুব বেশি ভয় পাই। যেই কারণে আমি ভিতরে না ঢুকে আপনাদেরকে বাইরে থেকেই পুরো দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। পাকা রাস্তার সাথেই একটা কি সুন্দর একটা বিল্ডিং, গ্রামের বাড়িতে খুব সুন্দর একটা বিল্ডিং এর রাস্তার সাথেই দেখুন।